অসীম ভাই, কেউ আপনাকে ফোন করছে। অসীম ভাই, কেউ আপনাকে ফোন করছে। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি অসীম আছি আপনাদের মাঝে আবারও চলে আসলাম আপনাদেরকে একটি নতুন কিছু শেখানোর জন্য। আপনাদেরকে শেখাবো আজ কিভাবে রিংটোন তৈরি করবেন যে কোনো মিউজিক দিয়ে, প্রিয়জনের নামে, হয়তো আপনার নামে। সো ফ্রেন্ড, এগুলো কিভাবে করবেন আজ আমি এটি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি না দিনে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। সো ফ্রেন্ডস, কথা না বলে চলে যাচ্ছে ভিডিওর মূল কাজে। লেটস চেক ইট আউট। প্রথমে আপনার ফোনের একটি অ্যাপ্লিকেশন অন করবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ওপেন হওয়ার পর সার্চ বক্সে আপনি লিখবেন FDMR স্পেস পার্টি। এই লেখাটি আপনি সার্চ দিবেন। লেখাটি সার্চ দেওয়ার পর প্রথম যে অপশনটি দেখতে পারবেন, নেম রিংটোন মেকার, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কতগুলো অপশন দেখতে পাচ্ছেন। ফার্স্ট যে অপশনটি দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ, এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর আপনি বাংলায় দিবেন। তারপর ডান দিকে দেখতে পাচ্ছেন রিংটোন ব্যাকগ্রাউন্ড মিউজিক, এই অপশনটিতে ক্লিক করবেন। কতগুলো ব্যাকগ্রাউন্ড মিউজিক উপরে দেওয়া রয়েছে, এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। আর যদি এগুলো পছন্দ না হয়, আপনি নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন শো মোর রিংটোন, এই অপশনটিতে ক্লিক করবেন। আপনার ইচ্ছা মতো আপনি যেটা লিখবেন সেটাই পাবেন মিউজিক। এখানে রয়েছে অনেকগুলো মিউজিক, এগুলো ভালো না লাগলেও আপনি উপরে সার্চ বক্সে লিখবেন। আমি একটি মিউজিক সার্চ দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতগুলো মিউজিক চলে আসছে। সেখান থেকে আপনি মিউজিক শুনে আপনি সিলেক্ট করতে পারবেন। আপনি যে মিউজিকটি সিলেক্ট করবেন তারপর দেখতে পাচ্ছেন ডান দিকে প্লাস অপশন, এই অপশনটিতে ক্লিক করবেন। আমি যে কোনো একটা মিউজিক সিলেক্ট করেছি। তারপর উপরের অংশে দেখতে পাচ্ছেন নেক্সট, এই অপশনটিতে ক্লিক করবেন। আপনার মিউজিক সিলেক্ট হয়ে যাবে। তারপর আপনি নিচে দেখতে পাচ্ছেন ইওর নেম, আপনি রিংটোনটি কার নামে বানাতে চান তার নামটি দিবেন। আমি আমার নামে বানাচ্ছি, তাই আমার নামটি দিচ্ছি অসীম ভাই। তারপর আপনি দেখতে পাচ্ছেন একটু নিচে আরেকটি অপশন, সেখানে আপনি কি লিখবেন, অসীম ভাইয়ের পর আপনাকে কি বলবে, রিংটোনটা কীভাবে বাজবে সেটি আপনি লিখবেন। যে কোনো কিছু এখানে লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। উপরে কয়েকটি অপশন দেওয়া আছে, এগুলো পছন্দ না হলেও আপনি নিচে লিখতে পারবেন। আমি উপর থেকে একটি লেখা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর আপনি দেখতে পাচ্ছেন ক্রিয়েট অপশন, এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর আপনি দেখতে পাচ্ছেন ওপরে ডাউনলোড অপশনটি, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার রিংটোনটি ডাউনলোড হয়ে যাবে, সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবে। উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে, অলরেডি হয়ে গেছে। তারপর আপনি দেখতে পাচ্ছেন বাম দিকে প্লে অপশন, এই অপশনটি শুনে আপনি রিংটোনটি শুনে তারপর ডাউনলোড দিতে পারবেন। সো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে এই চ্যানেলটি পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।